फूल खेला खेलती हमारी अंग जाय जलिया सखी गो योगिया चलो सखी তবে তো ওই না সতী নারী
বেহুলার নইব আমি পরীক্ষা কিভাবে জানো রাজু ওই আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া রাজু ভাই মোরা রাজু হরি করিব সানানো আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব সানানো প্রথমে ঘাটো পুজো করে আমি দিল পুষ্প দিয়া রে দ্বিতীয় ঘাটো পুজো করে আমি আলো পোনা দিয়া রে আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব সানানো আরে দ্বিতীয় ঘাট পুজো করলাম আলো পোনা দিয়া রে পঞ্চমী ঘাট পুজো করে আমি সপ্ত সিঁদুর দিয়া রে আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব সানানো আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব সানানো আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব সানানো এক এক করে আমি পঞ্চম ঘাটে পুজো করেছি এই ছয় ঘাটিতে বসে আমি মালা জপ করি না কেন সখী চলো সখী আর কিছু দূর গেলে আমরা ছয় ঘাটে খুঁজে পাবো সখী তাহলে চলো মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি আমরা ছয় ঘাটে কিন্তু সখী রে বলো সখী অত দূরের পথ এইভাবে যাওয়া যায় না সখী শোনো তবে মিষ্টি গলায় বলে না গান গাও শোনো সখী আমি কি বলছি বলো তো তোমার দুষ্টু মুখে এখানে মিষ্টি গান করো দেখবো আমরা অবশ্যই ছয় ঘাটিতে পৌঁছে যাবো সত্যি সখী বলো ওরি বকুল চাপার ডাকিলো বকুলি চাপার ডাকিলো ওই না হাওয়াই ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ছোড়ে নদীর বাতাসে সই নদীর বাতাসে সই নদীর বাতাসে বকুল চাপার ডাকিলো সই বকুল চাপার ডাকিলো সই পড়ির হাওয়ায় ভেসে শিশির ভিজা শিশির ভিজা শিশির ভিজা শিউলির ছড়ে ভোরের বাতাসে সই ভোরের বাতাসে সই ভোরের বাতাসে
তাল বনের ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায় রে। তাল বনের ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায় রে। থাকবো না সই পাগল বেশি, থাকবো না সই পাগল বেশি, গেছে মালা দেব খোপায়। সখী বলো। তোমার মনে কিছু বলে না? অবশ্যই বলি। আমার মনে কি বলে জানো? কি বলে? বলবো? বলো। সত্যি বলবো? অবশ্যই। শিশির ভেজা, শিশির ভেজা, শিশির ভেজা শিউলি ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। শিউলির ফুল ফড়ি ছড়ি নেবো আমি আঁচল পিটি, নেবো আমি আঁচল পিটি রে। শিউলির ফুল ফড়ি ছড়ি নেবো আমি আঁচল পিটি, নেবো আমি আঁচল পিটি রে। জড়িয়ে খোপায় দেব মালা, জড়িয়ে খোপা দেব মালা, থাকবো না আর পাগল বেশি। সখী শিশির ভেজা, শিশির ভেজা, শিশির ভেজা শিউলি ছড়ি ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। ও সখী, সখী আর কতটা 6 ঘন্টার পথ এই যে আমরা ছয়ঘাটে পৌঁছে গেছি এবার সখী। চলে এসেছি। আরে বিলম্ব করবো না, পূর্বঘাটে স্নান করি সূর্য দেবতার চরণে প্রণাম জানিয়ে জানিয়ে আমরা পুনরায় ঘুরে ফিরবো কেমন? ঠিক আছে। সিনা কি হলো সখী? সখীরে, সখী আমার বুঝি মনোবাসনা পূর্ণ হবে না সখী। কেন, কি হয়েছে সখী? কে যেন এই ঘাটে পূজা করে গেছে সখী। হে মা, এই ঘাটে যদি আমরা স্নান করি তাহলে আমাদের যে পাপ হবে সখী। তোমার মন কি বলে সখী? কি বলে জানো সখী? বলো। ওই আরিকারি খোরে, ও কালিয়ারি চা, ই খাটি করিলে আলো রে। সখী আরি প্রথম কাটি দেখি সখীরে, ফুল দিয়া পূজা রে। ও সখী, তুমি তো সত্যি বলেছো। আর দ্বিতীয় খাটি পুজো করাই আছি, আলো কোনা দিয়া রে। আর পঞ্চম ঘাটি পুজো করাই আছি, সিঁদুর আলো দিয়া রে। ও সখী, এই ছয়ঘাটিতে এসে বসে আমার মনোবাসনা পূর্ণ হবে না সখী। আহারে, একে করে পঞ্চশীবাতে পূজা করা রয়েছে বলে তোমার মন ব্যাকুল হয়ে পড়েছে, তাই না? তুমি নামে বলেছিলে জলের সঙ্গে 6 ঘাটে স্নান করতে,
এক এক করে পঞ্চমী ঘাট পুজো করা আছে, কিন্তু একটি ঘাট বাকি আছে সখী। আর চলো চলো ওরে সখী শেষ ঘাটে যাই তোমাদের রূপেরই অহংকার, আমি বলি ওরে কন্যা শুনো মনে বচন, অভিসম্বাদ দিলাম তোরে, তোমার পায়ের জলে পড়িল মম অঙ্গি, বিবাহ রাত্রি তোমায় স্বামী খাইবে ওই না কাল যাকে আমি একবার অভিসম্বাদ করি ফিরিয়ে নিতে পারি নাই কন্যা, তাই তোমরা অপরাধ করেছ, অপরাধের উচিত শাস্তি পেয়েছ। মাগো সামান্য ভুলের জন্য এমনটা অভিশাপে তুমি করতে পারলে ব্রাহ্মণী মা? কন্যা সামান্য ভুল নয়, ফিরিয়ে নাও ব্রাহ্মণী মা এই অভিশাপ। ব্যর্থ আমি ব্যর্থ, আমি তোমার দুই চরণে ধরে বলি অভিসম্বাদ করি আমার পরে ফিরিয়ে নিতে পারি নাই কন্যা, দূর সরে যাও আমার সামনে। তোমার চরণে ধরে বলি ব্রাহ্মণী মা, চাই না তোমার ভক্তি। ও বলি বিনা দোষী দিলে অভিশাপ তোমার চরণে ধরে বিনতি করি আমি করি নিবেশ দিয়ে ধুয়ে দেব তোমার অঙ্গের পোড়া চাই না কন্যা, চাই না তোমার কোনো সেবা। ব্রাহ্মণী মা কন্যা আমি তো বললাম ব্রাহ্মণী মা, না জানি না বুঝে ভুল করেই ফেলেছি আমি, এই ভুলকে তুমি ক্ষমা করো ব্রাহ্মণী। সামান্য ভুল নয়, তোমরা যে অতুল অপরাধ করেছ কন্যা, তোমাদের সম্পর্কে আমি এই 6 ঘাটির মধ্যে মালা জপ করছি, ধ্যান করেছে আমার ভঙ্গ, সেই আমি করেছি তোমাকে অসম্ভব। বলো এই অভিশপ্ত জীবন নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না সখী। কি বলছো তুমি? এই 6 ঘাটিতেই তোমার সম্মুখে আমি নিজের প্রাণকে আমি বিসর্জন করব। দাঁড়াও সখী, বুড়িমা আপনি বিদ্যা হলে নিজ কর্ম দোষে আমার সখীকে অভিশাপ দিতে মুখে নাই লজ্জা করে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কন্যা কি তার জন্য বলে ছোট লঙ্কার বেশি ঝাঁজ, ছোট লোকের বেশি শ্বাস? কাটা খাইয়ে লবণ ছিটা দিও না। অবশ্যই দেব। অভিসম্বাদ যখন করিয়াছি হ্যাঁ
ঠিক সময় বাসর ঘরে ফলবে কন্যা। চুপ করো। নিস্তব্ধ হও কন্যা। তুমি নিস্তব্ধ হও। সামান্য 2 ফোঁটা জল পড়েছে বলে আমার সতীকে অভিশাপ করেছো তাই না কন্যা তুমি বা কেমন সতী আমি সতী। তুমি সতী আমার সখী সতী দেখবে কেমন করে কি করে বুঝতে পারবো তোমার সখী সতী রয়েছে? অবশ্যই প্রমাণ দেবে প্রমাণ দেবে। তুমি আর আমার সখী জলে ঝম্প দিবে দেখবো কাহার হস্তে কি বা ওঠে দেখা যাবে 6 ঘাটির কোলে আচ্ছা বুঝতে পারলাম কন্যা। এই 6 ঘাটির মধ্যে হবে সতীত্ব পরীক্ষা। পরীক্ষা তোমার সখীকে পাঠাও, সতীত্ব পরীক্ষা নেবে তো। তাই হবে যাও সখী ব্রাহ্মণী মা, আমি তুমি দুইজনে একসাথে ডুবে দেবো 6 ঘাটের ঝোলে, দেখি কার হস্তে কি বা ওঠে। ওরে ব্রাহ্মণে ডুবিল জলে, তার হস্তে কি বা ওঠে, দেখা যাবে 6 ঘাটির জলে রে আরে, দেখা যাবে 6 ঘাটির জলে রে। বেহুলা ডুবিল জলে সকলের হস্তে তোলে দেখা যাবে 6 ঘাটির কোলে রে আরে দেখা যাবে 6 ঘাটির কোলে বলো ব্রাহ্মণী মা বলছে জলে ডুবে মারা গেছে, চলো। ঘরে ফিরে যায়। হরি কৃষ্ণ। তুই মরিস নি, তুই মরতে পারলি না, তুই মরলে আমি বেশি খুশি হতাম আর লুচি বুদিয়াও খেতাম। কন্যা আমার আগে তুমি চলে যাবা, এই বয়স আমার থেকে যাবে, আমি এইভাবে থেকে যাব। তুই মরে যা, দেখি কি উঠেছে তোমার হস্তে। তোমার সখীর হস্তে কি উঠিয়াছে দেখি সর্বপ্রথমে। শক্ত সিঁদুর, বাবা অতি সুন্দর পরীক্ষা। তোমার সখীর হস্তে উঠেছে শক্ত সিঁদুর, তাই বলে তোমার সতী সতী কন্যা? অবশ্যই সত্যি। দেখো মর হস্তে কি উঠেছে। ছি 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 ছি, একখানি মৃত সলমান আর নিজেকে প্রমাণ করতে যাও সতী। দাঁড়াও কন্যা, তোমার সখীর হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর, আমারই হস্তে উঠেছে মৃত সলমান। আমি মানতে পারি না তোমার সখী হয়েছে সতী কন্যা, একটু সত্য মানবো তোমার সতী হয়েছে সতী কন্যা। এই যদি মৃত বসে যদি জীবিত করতে পারে তাহলে আমি ভাবো তোমার সখী সতী, না হলে ভাবো হয়েছে তোমার সখী অসতী কন্যা। অবশ্যই পারবে সখী। তুমি মরা সলমানকে জীবিত করতে পারবে না? আমি পারবো শুনি। পারবে? বেশ, দাও বুড়িমা। দাও ব্রাহ্মণী মা। ওকো মা মনসা দেবী, এই বিপদে সে তুমি রক্ষা করো মা। আচ্ছা শিব শিব বলে মৎস্য হস্তে করে নিলাম, শিবের কন্যা পদ্মাবতী নাম রয়ে মৎস্বামী এই জলের মধ্যে ছেড়ে দিলাম। ধর ধর গেল। মৃত মৎস্য জীবিত করেছ কন্যা, আমি নিজ নয়নে দেখলাম, তাই বলে তুমি সতী। কিন্তু মনে রেখো অভিসংবাদ যখন করিয়াছি কন্যা, ঠিক বাসর ঘড়ি ফলে উঠবে। তাহলে তুমি শুনে রেখো ব্রাহ্মণী মা। আমি বলি শুনো ব্রাহ্মণী মা, আমার বচন অভিশাপে দিলে তুমি কিসের কারণ? আপনি বৃদ্ধা হলে নিজ কর্ম দোষী, আমাকে অভিশাপ দিতে তোমার মুখে নেই লাজে। সত্যি যদি বিধবা হই তোমার বাক্য শুনি, তোমাকে অভিশাপ করবো 6 ঘাটির পথে। যতদিন সীমন্তে সিঁদুর আমি ফিরে পাবো না, ততদিন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য জলে ফিরতে পাবে না ব্রাহ্মণ। তোমার দেবা অভিসম্বাদ আমি আশীর্বাদ বললে পালন করব কন্যা। যেই দেবী বুঝি তোমার মনে প্রাণে বসে রয়েছি, সেই দেবী তোমারই সম্মুখে। হরি কৃষ্ণ। সখী, একই সদাগর মশাই, সে বুড়িমা কোথায় কি চলে গেল? অসম্ভব কর্ম করলো এই কন্যাখানে। সেই বুড়িমা পালিয়েছে সখী। চলো ঘরে ফিরে যাই। কোথা দাও সখী, যা হয়েছে 6 ঘাটিতে আমরা সখীরা ছেড়ে যেতে কেউ না জানতে কেউ পারে। জানবে না। চলো সখী, চলো চলো সখী, আর অনেক বেলা ডুবে গেছে। দাঁড়াও সখী। পথ চলতে হলে নিচের দিকে চলতে হয়, তোমার বুঝি জানা নেই সখী? কেন? মোড়ে মোড়ে ওরে সখী গণেশের মাথা খাও, পুরুষ মানুষের হেমেদণ্ড লগ্নে তুমি বড় পাপ পাও। পারে। রাস্তায় কোনো পুরুষ মানুষের হেমেদণ্ড ফেলা থাকলে তাকে নগ্ন করে দিতে হয় না, এটা তো একটা সুন্দর করে আঁচলে দিয়ে মুছে তাকে প্রণাম করে রেখে দিতে হয় সখী। আমি এর লাগে মোছামুছি করি না। ঘটক মশাই, এবারে বুঝি বলে সাবিত্রী সভা পবিত্রময়ী নারীর সন্ধান পেয়েছি। দাঁড়াও মা, কিছু বলবে বলছি বাবা? আমি তোমার পিতার মতো, আমি তোমায় কয়েকটি কথা জিজ্ঞেস করব, আর তুমি যথাযথভাবে উত্তর দেবে। কথা দাও। বেশ, তাই হবে। ও তুমি দিয়ে যাও নিজ পরিচয় গো, ও কি ভালো কার ঘরের রাজকন্যা গো।
কন্যা গো। সখী বলো। তারা বলতে চাইছি আমরা কোনে কোনে রাজকন্যা, তাহলে আমরা অবশ্যই পরিচয় দেব। দিয়ে দাও। ওই আমি রাতি গেলাম আপন পরি চয় হে আলো রাতি করে রাত কন্যা গো। আমরা হচ্ছে রাজঘরের রাজকন্যা। সদাগর মশাই, এই রাজঘরের রাজকন্যা, হ্যাঁ ঘটক মশাই, এদের মাতা পিতার নাম, বাড়ি কোথায়, সেসব তো আমাদেরকে জানতে হবে। সত্যই বলেছেন ঘটক মশাই। শুধু তাই নয় মা, শুধু তাই নয়, আমি জানতে চাই, আমি শুনতে চাই, কোন মহাকুলে কোন মহাবংশ জন্ম হয়েছে তোমার? তাই বলো কন্যা, কোথায় তোমার বাড়ি হয়, কি নাম তোমার গো? বলো। জানিতি কোনো আমার নাম হইবি মোলা গোয়ারি। সদাগর মশাই, বললে উজানি নগরে ঘর, তার নাম বেহুলা সুন্দর। বেহুলা সুন্দর। তার মাতা পিতার নাম তো জানতে হবে। হ্যাঁ ঘটক মশাই। আরে মাতা তোমার কি বা নাম, পিতার কি বা নাম গো? আর মাতার নামটি মেনকা হই পিতা সৌদাগর হে আরে। সদাগর মশাই, বলুন, মায়ের নাম তো বুঝতে পারেনি, তবে পিতার নাম বলেছে নাকি বাছু সদাগর। বাজু সদাগর। আমার কিন্তু চেনা চেনা নাম লাগছে। বেশ, বেশ, এবার আসতে পারো। ফুল যদি হই থাকি ক্ষমা করি দিও গোয়ারে। সদাগর মশাই, বিরক্ত করলে হবে না, তাদের পেছন পেছন আমাদেরকেও যেতে হবে। চলুন ঘটক আসো। মশাই।